নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। সাহাবাড়ির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা ডিম খেতে কম বেশি সবাই ভালোবাসি। সেই ডিম দিয়ে যদি নতুন নতুন কোনো রেসিপি করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। তাই আজকে আমি আপনাদের সাথে ডিমের অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। ডিম হারিয়ালি। এটা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি 6টা ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে নিয়েছি কিছুটা পালং শাক, কিছুটা ধনেপাতা, 6টা লঙ্কা আর পেঁয়াজের বেরেস্তা। এবার সমস্ত কিছুর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মিক্সিং জারে প্রথমে আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। এবার ধনেপাতাগুলো ডাঁটি সমেত আমি দিয়ে দিচ্ছি। এবার যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো লঙ্কা দিয়ে দিলাম। আর 8 থেকে 10টা কাজু বাদাম, ভাঙা কাজু বাদাম এর মধ্যে দিয়ে এবার একটা পেস্ট আমি তৈরি করে নেব। এর মধ্যে আমি কোনো জল দেব না, পালং শাকের যে জলটা তাতেই পেস্টটা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ডিমগুলোকে প্রথমে ভেজে নেব। ডিমের মধ্যে আমি নুন, হলুদ কিছুই ব্যবহার করব না। ডিমগুলোকে হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তুলে নেব। এবার কিছুটা আদা আর কিছুটা রসুন কুচি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথম তেলের মধ্যে। এই জায়গায় আপনারা রসুন আদা বাটাও ব্যবহার করতে পারেন। এবার রসুন আর আদাটাকে 1 মিনিট মতো ভেজে নেব। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম পালং শাক, ধনেপাতা, বেরেস্তা দিয়ে, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনো রকমভাবেই বাড়াবো না, তাহলে যে রঙটা আছে পালং শাকের সেই রঙটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি মশলাটাকে কষাবো। এবার পালং শাক থেকে আমার তেলটা সেপারেট হতে শুরু করেছে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেবো। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে সমস্ত কিছুকে আবারও কষিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমার মশলাটা সম্পূর্ণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়েও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 1/2 চামচ কাসুরি মেথি হাত দিয়ে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। কাসুরি মেথিটা দিলে টেস্ট আর গন্ধ দুটোই ভালো হয়। আমার রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে দেবো। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
আর চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।